এক ছিল নিবিড় সবুজ বন। সেই বনের মাঝখানে ছিল একটি ছোট্ট শান্ত দিঘি। সেই দিঘির জলেই বাস করত এক গম্ভীর স্বভাবের কচ্ছপ। তার নাম ছিল টিকু। টিকু ছিল খুব ধীর স্থির এবং একা থাকতে ভালোবাসত। একদিন গ্রীষ্মের দুপুরে যখন সূর্যটা মাথার উপরে খুব তেতে উঠেছে, তখন আকাশে ভেসে বেড়ানো একটি ছোট্ট মেঘের টুকরো ফুল করে বনের উপরে চলে এলো। অন্য মেঘেরা তাকে ডেকেছিল, এই তুমি এত নিচে যাচ্ছ কেন? কিন্তু সেই মেঘটি, যার নাম ছিল ফেলু, তার ইচ্ছে ছিল নিচে নেমে এই পৃথিবীর কাছাকাছি থেকে সব কিছু দেখার। ফেলু যখন বনের ওপরে এলো, সে দেখল দিঘির জল ঝলমল করছে, আর জলের ধারে একটি সবুজ শ্যাওলা মাখা পাথরের উপর বসে আছে টিকু। গরমের চোটে টিকুর চোখ প্রায় বন্ধ হয়ে আসছে। ফেলুর খুব মায়া হলো। সে আরেকটু নিচে নেমে এসে তার ঠান্ডা মিষ্টি ছায়া দিয়ে টিকুর উপর একটি ছাউনি তৈরি করে দিল। টিকু আরাম পেয়ে চোখ মেলে চাইল। সে দেখল তার মাথার উপর রোদ নেই, আছে শুধু এক টুকরো শীতল ছায়া। সে আস্তে করে গলা বাড়িয়ে জিজ্ঞেস করল, কি তুমি? আর আমাকে এভাবে কেন সাহায্য করছো? ফেলু বলল, আমি ফেলু, একটি ছোট্ট মেঘ। আমি দেখলাম তোমার খুব কষ্ট হচ্ছে, তাই একটু ছায়া দিলাম। টিকু অবাক হয়ে গেল। তার মতো একা আর ঘর কোনো প্রাণীর প্রতি অন্য কেউ এইভাবে মনোযোগ দিয়েছে, এটা তার কাছে নতুন ছিল। সে বলল, ধন্যবাদ ফেলু, তুমি খুব দয়ালু। সেই দিন থেকে তাদের মধ্যে অদ্ভুত এক বন্ধুত্ব গড়ে উঠল। ফেলু যেখানেই যেত চেষ্টা করত দিঘির ওপর দিয়ে যেতে এবং টিকুকে ছায়া দিতে। আর টিকু প্রতিদিন দিঘির ধারে বসে ফেলুর জন্য অপেক্ষা করত। সে ফেলুকে বনের ভেতরে সব গোপন কথা বলতো, কোন গাছের ফল মিষ্টি, কোন ঝর্ণার জল সবচেয়ে ঠান্ডা। একদিন হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলো। ফেলুকে তার অন্য মেঘ বন্ধুদের সাথে অনেক দূরে উড়ে যেতে হলো। টিকু অনেক অপেক্ষা করল, কিন্তু ফেলু আর ফিরে এলো না। টিকুর মন খারাপ হয়ে গেল। সে ভাবল হয়তো ফেলু তাকে ভুলে গেছে। কয়েকদিন পর ভোরবেলা টিকু যখন সবেমাত্র জেগে উঠেছে, তখন দেখল তার প্রিয় শ্যাওলামাখা পাথরের পাশেই কিছু টাটকা বৃষ্টির ফোঁটা জমিয়ে রাখা আছে, আর তার সাথে সাথে বাতাস একটি মিষ্টি গন্ধ নিয়ে এলো। টিকু বুঝতে পারল এটা ফেলুই। দূরে কোথাও বৃষ্টি হয়ে গেলে ফেলু বাতাসকে দিয়ে তাকে বৃষ্টির ফোঁটা পাঠিয়ে দিয়েছে, যেন বলছে, আমি তোমাকে ভুলে যাইনি বন্ধু। টিকুর চোখে আনন্দাশ্রু এলো। সে বুঝতে পারল বন্ধুত্ব শুধু পাশে থাকার নয়, দূর থেকেও ভালোবাসার নাম।